গুড মর্নিং ফ্রেন্ডস, আপনাদের চ্যাটার্জি ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। এখন এখন বাজে সকাল পৌনে 1টা। তো ছেলে স্কুল বেরিয়ে গেল। এবার আজকে আপনাদের সঙ্গে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে যে আমাদের পুকুরে আজকে মাছ ধরা হচ্ছে। সেই মাছ ধরার ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে? তো আমাদের দুটো পুকুর আছে, বড় বড় দুটো পুকুর। তো একটা পুকুরে মাছ চাষ করা হয় না, আর একটা পুকুরে করা হয়। তো একটা পুকুর যেটা করা হয় না সেটা আপনাদের আগে দেখিয়ে দিই। এই দেখুন, এখান থেকে স্টার্ট হচ্ছে। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য। আমাদের এখানটা কিন্তু গ্রাম না, আমাদের এখানটা শহর এলাকায়, কিন্তু আমাদের এই জায়গাটা আমরা আমাদের গাছ। এই দেখুন, এটা হচ্ছে মেন রোড, দেখেছেন? এই যে মেন রোড, এটা ওই যে গাড়িগুলো যাচ্ছে দূরে, মেন রোড। এখান থেকে বাস, অটো সব, এটাই আমাদের মেন রোড। দেখুন, মেন রোডের ওপরে আমাদের বাড়ি, কিন্তু ওই একটা পুকুর দেখছেন দূরে, ওটাও আমাদের পুকুর, আর এটাও আমাদের পুকুর। এটা দেখুন কত বড়, দেখুন কত বড়। আর এখানে আমাদের বড় বড় গাছ আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে। এখানে প্রায় 10 থেকে 12টা নারকেল গাছ আছে লাইন দিয়ে, ঠিক আছে? এখানে এই গাছ আছে, এটা হচ্ছে জাম গাছ। এই দেখুন, এটা হচ্ছে জাম গাছ, আর এটা মেহগনি গাছ। একটা এখানে মেহগনি গাছ আছে, আই থিঙ্ক একটা গাছ আছে, ওটা মেহগনি গাছ। কোনটা আমি ঠিক বুঝতে পারছি না। আমার শ্বশুরমশাই বলেন একটা মেহগনি গাছ আমার শ্বশুরমশাই বসিয়েছেন এখানে, দেখেছেন? ওই পারে ওই যে নারকেল গাছ হয়ে আছে, সব ওগুলো আমাদেরই। আর এই পুকুরটায় মাছ চাষ হয় না, এই পুকুরটাতে কোনো মাছ চাষ হয় না। মাছ চাষ হয় ওই পুকুরটায় মাছ ধরা হচ্ছিল। তো আমরা পুকুরে, আমার শ্বশুরমশাই পুকুরগুলো খুব নোংরা হয়ে থাকতো। ওই দিকের বাড়ির লোকেরা সব নোংরা ফেলতো পুকুরের মধ্যে। সেই জন্য আমরা, আমার শ্বশুরমশাই বলেছে যে জেলেকে দিয়ে দিয়েছে, যে যারা মাছ ধরে ওদেরকে বলেছে যে তোমরা পুকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, আমরা কোনো মাছ নেবও না, আমরা কোনো টাকা পয়সাও নেব না, শুধু তোমাদের কাজ হচ্ছে পুকুর পরিষ্কার করে রাখা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা, বাইরেটা বেরোলে না মনটা খুব ভালো লাগে। এই দেখুন, এটা কলকে গাছ, সাদা কলকে। এটা এখন কলকে ফুল হয়নি, নেই। আর তো ওই জন্য, হ্যাঁ যেটা বলছিলাম, তো ওই জন্য ওই জেলেদেরকেই দেওয়া আছে। জেলেরা পুকুরে মাছগুলো চাষ করে, ওরাই চাষ করে মাছ ফাছ ওরা নিয়ে যায়। আমরা মাছও নিই না, কিছু না, টাকা পয়সাও কিছু নিই না। শুধু আমার শ্বশুরমশাই বলেছে যে চাষটা করবে, চাষ করে শুধু তোমরা পুকুরগুলোকে পরিষ্কার রাখো, আর কিছু করতে হবে না। সেই জন্য ওরা পুকুরগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়। কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা ভালো লাগছে। আমি বাইরে এই দিকটা আসি না খুব একটা, পেছন দিকে। এটা আমাদের বাড়ির পেছন দিক, পুরোটা আসি না এই দিকটা। কি সুন্দর লাগছে। দেখুন, একটা তেঁতুল গাছ আছে দেখছি এখানে, তেঁতুল গাছ আছে, আম গাছ, নারকেল গাছ সব আছে। দেখুন, আম গাছ, নারকেল গাছ সব কিছুই আছে এখানে। সুপুরি গাছ আছে, এটা ছোটো একটা সুপুরি গাছ হয়েছে। নারকেল গাছ, এইটা মনে হচ্ছে মেহগনি গাছ, জানেন? এইটা মেহগনি গাছ মনে হচ্ছে, জানেন? এইটা এইটা এটা না, এটা হচ্ছে সুপুরি। এই গাছটা, এই পাশেরটা, এইটা এটা মেহগনি গাছ। চলুন এবার আপনাদের মাছ ধরার ভিডিওটা দেখাই। কি সুন্দর ভিডিওটা দেখলাম, আমার তো খুব ভালো লেগেছে। ওরা আমাকে বলছিল মাছ নেবেন বৌদি, আমি না মাছ নেবো না, আমরা তো মাছ নিই না, মাছ নেবো না। আমাদের সামনেই বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি। চলুন ভিডিওটা দেখাই। চলুন, মাছ ধরা হয়ে গেল মাছ ধরা।
এবার ধরবেন? কি মাছ আর ছেড়েছেন এতে? ও, এইগুলো বাটা মাছ? সব রকম আছে। ও, এগুলো তো আবার ছাড়বেন? এগুলো মরে গেছে। কে? হ্যাঁ, এগুলো মরে গেছে। বলছে তো। এ বাবা, এত ছোট ছোট বাটা মাছগুলো মরে গেল কেন? এই তো, এটা বেঁচে আছে তো। যাবে না, তাহলে এগুলো কি করবেন? যে নেবেন। হ্যাঁ, এগুলো বেঁচে আছে না এখানে? আর এই তো আইটি থেকে আছে। এটা ওই কেমন যেন সব একটু একটু নড়ছে। এই সামান্য। হুম, এগুলো পুঁটি মাছ। হ্যাঁ, ওই তো পুঁটি মাছ চলে গেছে এইদিকে। এটার মধ্যে আমি একটু ভিডিও করছি। এই মাছগুলো সব মরা? সব মরে গেছে। মানে কি তোলার সময় মরে গেল? ফুটে ধরেছে। এই একটা চলছে দেখুন, এই একটা। এগুলো সব পুঁটি মাছগুলো। পুঁটি মাছও আছে ছোট ছোট, মানে বেশি নেই, কয়েকটা। অনেক কটা পুঁটি আছে। এগুলো পোনা মাছ। এগুলো এই পুকুর থেকে ধরলেন দাদা? আর ওখানে সব জ্যান্ত মাছ, তাই তো? সব জানি। ধরছে মরে যাচ্ছে সব। জলটা খারাপ হয়ে গেছে। আসলে কেন, ওই খালের জলটা ঢুকে গেছে না, তাই তাই, হ্যাঁ। নোংরা মানে ড্রেনের জলগুলো ঢুকে যাচ্ছে পুকুরে। নাহলে এত বড় পুকুরটায় কম মাছ হবে? কত মাছ দেখে। হ্যাঁ, আমার ভালো একটা। এই দেখো তনদি, এখানে মাছগুলো দেখো। ওরে বাবা, এটা কি তেলাপিয়া? না, লাইলেন। লাইলন টেকার। এগুলো একদম পুরো জ্যান্ত। এগুলো কি তুলে নেবেন না আবার ছাড়বেন? না, অন্য পুকুরে যাচ্ছে। ও, অন্য পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দেবেন। এসব মরে গেছে তো, ভাসছে। আর ওগুলো বাছা মুশকিল তো। কিছু কিছু চলে যাচ্ছে, দেখো ওই দেখো। যেগুলো আছে চলে যাবে। না চলে যাচ্ছে, ওই দেখো সব উল্টে ছিল কয়েকটা। আগে কত বড় বড় মাছ, এইরকম বড় বড়। জলটা ভালো ছিল, জলটা নষ্ট হয়ে গেছে তো এই পুকুরে। তবু আগের থেকে তো অনেক হয়েছে। ভালো হয়ে যাবে, ওর জন্য ওষুধ দিলুম। ও, দিয়ে মাছটা অন্য জায়গায় দিচ্ছি, আর আবার 15 দিন পরে আবার সারা। আগে কত সুন্দর মাছ হতো। হ্যাঁ, তারপর ফলুই মাছ বলো তো, আমাদের সেই ছিপে করে ফলুই মাছ ধরতো। হ্যাঁ, আসলে সব যে যা পারে এসে ফেলে দেয় তো। বারণ করলেও শোনে না। না, কিন্তু ওখানে তো অনেক মাছ মরেও গেছে। আপনারা পুকুরে মরাগুলো বাসছে। আমার ছেলেকে এলে দেখাবো, ওই জন্য ছেলে স্কুলে চলে গেল না। হ্যাঁ, ওই সব দেখতে খুব ভালোবাসে। আগে তো মাছ ধরা হলেই ও চলে আসতো। হ্যাঁ, সকালে সেদিনকে এসেছিল। হ্যাঁ, তুলি। আচ্ছা, ওই দিকের পুকুরটাতে কি হয়? ওই মাছ হয় না? না, না,
ওটা তো সেই ট্যাংরা মাছ ছিল। ওই পাঙাশ ট্যাংরা। হ্যাঁ, ওরা সব ধরে ধরে খাচ্ছে বলে আমরা আর রাখি। কে ধরে খায়? ওই ওরা ওইদিকে ওই পাড়ার লোকেরা। ও, ওদিক দিয়ে ছিপ ধরে না? হ্যাঁ, আর কে লক্ষ্য রাখবে বলুন তো সব সময়? জাল ধরলি? হ্যাঁ, ধুলো। দেখ না আরেকটা দেওয়া যায় নাকি? কটা লাইন গেল না? আরে লাইলনটাকে এরকম করে সবে তো মালটা দিলি, বুঝছিস? আরে মাছই নেই। যাবে না ওদিকে দুটো বাটা মাছ নিয়ে না না না, আমি নেব না। আমি শুধু ভিডিও করবো বলে এলাম। এইটাতে করুন, এইটা করেছি তো। আচ্ছা ঠিক আছে। আর চুপি দিন আর চুপি দে মাছ তুলে হ্যাঁ, এইটা এইটা দেখে এইটা করো। ওটা লাফালাফি করবে তাহলে ভালো লাগে। এটা তো লাফালাফি করবে, দেখতে ভালো লাগে। কত বাটা বাজবে? দেখুন এই করুন। হ্যাঁ, না লাইলন টেকার। এগুলো সব জানতো। হ্যাঁ, এতে বাটা মাছ আছে প্রচুর বলছে। এই বাটা মাছ এইগুলো, ওই ছোটগুলো? ওগুলো মিরগেল মাছ, মিরগেল। ও, যে চারা ভেটকি ফেটকি হয় না তো, ছাড়লেই হবে, হবে? কিন্তু ছাড়লে কি হবে, এইসব মাছ একটা থাকবে না। ওরা খেয়ে নেয় না? ওগুলোর তো দাম, ওগুলোর দাম বেশি তো। হ্যাঁ, দাম বেশি এখানে হবে না, ছাড়লে- আপনার ড্রেনের জল ঢুকে ড্রেনের যাচ্ছে, জল ছাড়লে ঢুকে- ধরা যাবে না। আর ড্রেন ওই পুরো পাড় উঁচু করতে হবে, হুম, তবেই হবে। তারপরে এই পুরো ভেটকি মাছ ধরা যাবে না। যা আপনার পাইলিং যা আছে, যা পাইলিং আছে আপনার একটা ধরা পড়বে না। কেন? এই যে পাইলিং দিয়ে ধার দিয়ে কেটে যাবে না। ড্রেনে জল ঢুকছে তো, গ্যাস হচ্ছে। ও, মানে সমান জায়গাটা নয়। হ্যাঁ, সেই সেইখান থেকে কোন থেকে ড্রেনে জল আচ্ছা, আপনি এদিক দিয়ে জাল টানবেন, ওই দিক দিয়ে চলে যাবে। ধার দিয়ে কেটে যাবে। ভেটকি মাছ ধার দিয়ে যায় না। আচ্ছা, এই চারিদিকে শিওল হবে পুকুর, হ্যাঁ। তাতে ভেটকি মাছ ভালো হবে। ও, আমি যেই দেখেছি নিয়ে চলে এসেছি। জালটা দেখো। এই দেখুন হ্যাঁ বাবা, এটা দেখতে ভালো লাগবে না? হ্যাঁ এই মোড়াতে দেখতে ভালো লাগে, সেই তো জ্যান্ত মাছ। জ্যান্ত মাছই দেখতে ভালো লাগে। হ্যাঁ, এই বাবা রে, এই জন্যই দেখিয়ে যাবো ছেলেকে। চলুন বন্ধুরা, আপনাদের সাথে এই মাছ ধরা ভিডিওটা শেয়ার করলাম। দেখুন, এখন বাড়ি যাব, ছেলে স্কুলে চলে গেল, বাড়িতে কাজ আছে, হাজব্যান্ড বেরোবে, একটু রান্না টান্না করবো, টুকটাক টিফিন করব। টাটা, চলুন, ভালো থাকবেন।